কল্পপ্রেম। আজ আমি বেশ 22 আর তুমি 27। আজ আমরা কাক ভরে বাড়ি ফেলি বহু দূরে, ওই পঞ্চবটী বনে। রাম সীতা যেখানে গিয়েছিল বনবাসে, আমরা আজকে চলেছি ভালোবেসে। ট্রাকে করে ঝরঝরে হাওয়া মেখে ফুরফুরে মেজাজে চলেছি বনে, শুধুমাত্র আমরা দুইজনে। দূর থেকে বলল নীলচে গাছের মাথাগুলো, মনে হলো যেন মেঘের দল, গাল ফুলো। লাল সুরকির পথে এঁকে বেঁকে যেতে যেতে মিশে গেল যেখানে, একটা ছোট্ট ছোড়া আছে সেখানে। ওই দেখো নদী তলে টলটলে স্বচ্ছ জলে নুড়ি পাথর কত শত, আমার ইচ্ছে মতো কুড়িয়ে তুলছি হাতে, আর তুমিও তার সাথে সাথে। পাথরে বসেছি আমি, 2 পা জলে নামি। তুমি গেলে জোগাড়ে, কি যে পাওয়া যায় দুপুরের আহারে। উঁচু নিচু পথ হাঁটি, চারপাশে রাঙামাটি। হাতে হাতে ছুঁয়ে থেকে যেখানে পথ গেছে বেঁকে মস্ত টিলার পাশে, সেই আদিবাসী পরবাসে শহুরে অতিথি হয়ে দিন 2 তো যাবই রয়ে। রাত হলো নিচ্ছুমে, সকলে যখন ঘুমে, শুয়ে আছি ঘাসের পরে, ঠুপ টাপ পাতা ঝরে। আকাশ সেজেছে তারায়, বন জোছনা ধারায়, ফুটেছে নাকছাবি ফুল, বনদেবীর কানে ঝুমকো দুল। হাওয়া হাসে ফিস ফিসিয়ে, বয়ে যায় এদিক সেদিক গা এলিয়ে। সহসা আমার হাতটা চুমি সহাসে বললে তুমি, উইল বি মাই লেডি ডিয়ার। তখন ভীষণ লাজে কি জরুরি একটা কাজে ছুটে গেলাম আলতো পায়ে ওই শাল গাছটার গায়ে। 2 হাতে মুখটা ঢেকে গুঁড়িতে পিঠটা রেখে বললাম, জানি না আমি, তুমি যে কি ভীষণ দামি। যদি বাঁধ দেখিয়ে হারিয়ে ফেলি, তার চেয়ে বরং এমনিই চলি। এই যে শোনো, তুমি তো সকলেই জানো আমি যে ঘোর সংসারে, এমন কথা কি এখনই দিতে পারি? যদি এই কথাটা তুমি আর কাউকে না বলো, তবে পরজন্মে একবার ভেবে দেখতেই পারি।